এই তোকে চালানি না মারামারি লাগলে সামনে আয়, তোর চালানি না মারামারি লাগলে সামনে আয়, আমার ড্রাইভার দরকার। আসি ভাই, আসসালামু আলাইকুম। হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে ফ্রেন্ডরা কই না কই ঘুরতে যাবে, তো বের হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন অনেকদিন ভিডিও করি না, আজকে হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও করি। ফগ লাইট ইনস্টল করছি, কুমিল্লাতে একটা দুর্ঘটনার মুখোমুখি হতে গেছিলাম প্রায়। তারপরে মনে হলো যে নাকি ফগ লাইট খুবই জরুরি, আমার ফগ লাইট ইনস্টল করে ফেলছি। সবাই আমার আগে চলে গেছে, এই জন্য আমাকে খুব স্পিড যেতে হচ্ছে। ওদের তো বাস স্ট্যান্ড থাকার কথা, ওরা যে কই একটারে তো গাড়ি দেখি না। ফোন দিয়ে দেখি কই আছে। সবাই পাম্পে ওয়েট করতেছে, আমি লেট। পাম্পে এসে বলছি, আমি ঢুকে যাই, পাম্পে ঢুকে যাই। মামুনটা কই? মামুনটা দুইশো পড়বো, আমার বেশি নাই। আসসালামু আলাইকুম ভাইয়া। রাস্তা ভাঙা, রাস্তা ভাঙা। যদি না নিয়ে তাহলে গিবি মাই মানি ব্যাগ। তেল ফেলে নিয়ে দেখা ববে, আমি তোর তেল কিনুম, আমি কিনুম তেল তো অনেক দাম, আমি বেচে দিতে পারবো। কি করে এখন ল্যাংড়া দাদা তেল বেচতে পারবো না। তাই তো এখন কি করবো? হ্যাঁ, কি বলে বন্ধু? তেল তো বন্ধু আমি কেনার জন্য রাজি আছি, ধরেন আমি 5 টাকা বেশি দিয়ে তেল কিনুম। হ্যাঁ খোলো না, আমার ব্যাকআপ দিলে আমি দেখতে দিই। কি ব্যাকআপ? পুলিশ ব্যাকআপ লাগবে তো, এটা আমি দিব। কে বসে আছে? ঠিক আছে, তাহলে সমস্যা নাই। লিডারে বসে আছে না। আগে গন্তব্য কোন জায়গায়? আগে তুই তেল ভর। তেল ভরছি। কয়টা বলছে মামা? 200 বদে বুঝছস না কোন যাইব। কেডা 200 টাকা বড় দেবো আর কি আছে? পাম্প কি রাস্তা না আছে নাকি? এ ও গ্রস কেন চালাই সবাই করে। তো মামা আমারটা চালাও, তোমার সময় দি আমারটা চালাও। না এটা চালাও। আর সময় এই তোকে চালানি না মারামারি লাগলে সামনে আয়, তোর চালানি না মারামারি লাগলে সামনে আয়, আমার ড্রাইভার দরকার।
100% রাজি আমি। নোট চালাবা? আমি একটা ড্রাইভার খুঁজতেছি আরো। ওয়েট, এক মিনিট। হ্যাঁ, ভিডিও তো হচ্ছে, কিন্তু আমার এলো আগে ফোনটাকে আলট্রা সেভিংয়ে দিতে হবে। আলট্রা সেভিং তে লাভ নাই তোমার আমারটা অন করলে ওখানে যাই দিস দে আর বন্ধ করলে কেউ খুঁজবো না, চালু থাকলে কেউ খুঁজবো না। দুদিন পরে ঠিকই খুঁজবো, আগে কাঁদিস না। আরামে থাক, ধর খুঁজবো তখন বিরক্ত হয়ে যাবি। আসলে আরামে আরামে থাক। দাঁড়া দাঁড়া একটু দাঁড়া হ্যাঁ, এখনই on করে। ওয়েট অফ করবো। হ্যাঁ, এখন অফ করে রাখ। তোর বেটা একটা পাম্প ভালো লাগে লাইটটা পিছনে বুঝছো লাইট জ্বালা যার যার মোবাইল না ওটা নাই লাইটটা পিছনে বাইক ঘুরে দাঁড়া লাগবে বাইকটা ঘুরে দাঁড়া তাও ভালো গাড়ি সাথে তো কোন একটা খেলুন না, আমার আসে না, আমি নিন না। খারাপ নাই না মামা, পিঙ্ক কালার ফিল্টারটা দিয়ে নাও। না, আমার পিকটা ঠিক আছে আরে না। পিছে কালো ওইটা বিপরীত থাকে লাইট রাইতে বেলা 100 টাকার লিগে পরে জীবন 3-6 হারাবি। মনে কর মনে কর পপির কোনো বই নাই, সে দাঁড়াইব, আমি লিফট দেবো, ওটা তিন ডারা মিলে ধরে নিয়ে একেবারে মনে কর ওই পাশে যদি কোন বনে বুঝালো কি করব? ওই নিয়ে আসলে আরে বউ থাকলে আমার বউ এমনি করে পাহাড়া দিত রে। আসলে সমবয়সী প্রেম করে বিয়ে করার মজা এইটা। শূন্য থেকে উপরে উঠতে গেলে কত ঘাম পানি হয়ে যাবে, রক্ত ঘাম হয়ে বের হবে। ছিলাম একটু আগে আগে থাকছি, মামুনকে মাঝখানে রাখতেছি কারণ মামুনের বউ আছে সাথে, তাই আমি এখান থেকে কিছু হয় আমি সেটা এখান থেকে ফলো করতে পারবো। তো লুকিং গ্লাসে রাখছি, ফেরিতে গিয়ে আমার ত্রিকটা চেঞ্জ করে ফুল প্যান্ট পরতে হবে। হিউজ ঠান্ডা লাগতেছে আমার। क्या क्या बोला तूने ये पहले क्या बोला चल चल चलो সাগর টানে না কে? সাগর টানে না কে? দূরে একটু জোরে যা, তো আসতে গেলে দাদা তুমি টানো, তুমি শুট করো। তুই তাহলে ওর কাছে নিয়ে দাঁড়া, আমার সামনে থাকলে যদি আমার
বাবা গো। এখন আর কয়ে লাভ নাই, আমি তো জীবনে প্রথম উঠলাম ফেরিতে। আমরা এখন ফেরি থেকে নামবো, ফেরি খাবে ধাক্কা। বামে সাইড কর। সমস্যার সমাধান হয় ও আন্তরিক কোনো खत्म बाय बाय टाटा गुड बाय गया कौन है ये लोग? कहां से आते हैं ये? बस আসসালামু আলাইকুম বড় ভাই। একটুটাই না যা, একটুটাই না যাইস। গভীর রাত, যেখানে মানুষ ঘুমায়, সেখানে আমরা রাস্তাতে টুটু করতেছি। কিন্তু বেশি ভয়, আমাদের সাথে একটা মেয়ে আছে, তো মেয়ে মানুষ নিয়ে রাস্তায় রাতে একটু ভয় লাগারই কথা। বাসায় যেতে তো মিনিমাম 2:30-3টা বাজবেই। এর আগে মনে হয় না বাসায় পৌঁছাইতে পারবো। অলরেডি 1:22। আমাদের এইখান থেকে ঘাট, ফেরিঘাট আরও প্রায় 40 কিলো, মিনিমাম তো 40 মিনিট লাগবেই। আবার ফেরি পার হইতে 1 ঘন্টা। আমরা রাজবাড়ি শহর থেকে ঘুরে আসলাম, আমরা আর যাইনি। সবারই তেল শর্ট, পকেট একদম ফাঁকা। আমার পকেটে 10টা টাকাও নাই। मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं? I'm gonna do if I just want you, what you don't make. Baby, let me stay, don't worry, I don't care a thing. What I'm gonna do if I just want you, what you don't make. Baby, let me stay tonight. Why you're so bad, bad, yeah. Why you're so, yeah. Why you're so, yeah. Why you're so bad, bad, yeah.
বিয়ে বাড়ি ভাই সামনে থেকে বিয়ে বাড়ি এ ল ডিনার করি না ডিনার করে ঘুমে রাখি রে রং করতে যাস কেন জোরে টান জোরে টান জোরে টান Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go. Finding life along the way. ডাকলো মিনা টান দে বেড়ে যাবি যা কিরে মামুন না যা সাগরের পিছনে চলো ফের আইব কবে মানুষের মানে যতটা কিনা ক্ষুধা লাগলে অশান্তি লাগে তার তো বেশি কষ্ট থাকে যখন কিনা তার মানসিক শান্তি না থাকে টাকাই শব্দ বাবা গো বাদি গো বললাম পাশা ঠুসা পড়ে গেছে পুটকির মতো গোয়ার মতো ঠুসা করে মজা আলাদা রাস্তা যদি ফাঁকা হয় আমার রাতে তো লাইট করতে ভালো লাগে না কারণ দূরে দেখা যায় না অপোজিট থেকে লাইট আসলে দেখা যায় না ফগ লাইট ইউজ করি তারপরও দেখতে পাই না রাতের বেলা আমার আনিজি লাগে তিনটা গাড়ি মিলে একটা বহর হচ্ছে গরম আমাদের মানিকগঞ্জের সেই ধৈলা ব্রিজ ধলেশ্বরী নদীর উপরে এটা অবস্থিত নদী প্রায় মরা এখন একটু বর্ষাকাল দেখে অনেক পানি দেখা যাচ্ছে তাছাড়া আজীবন এটা মরাই থাকে এই আমাকে দক্ষিণাথী খুব খুশি দক্ষিণাথে এত খুশি কেন আমার
আমার পিছনে একটা বউ থাকার কথা, সেখানে একটা ব্যাগ রয়েছে। মামা তুমি কি গার্লফ্রেন্ডের ফিল নিচ্ছ? সমস্যা না মামা, আমি মামিরে হচ্ছে বাইক চালানো শিখিয়ে দেবো। এটা আমাদের মানিকগঞ্জ বাস স্ট্যান্ড। আমরা মেবি সোজা যাবো, আমি সঠিক চিনি না, আমি এলাকায় বসবাস করলাম, এদিকে এত পরিচিত না। ওকে, এদিক যে টাউনে যায় শুধু এটুকুই জানি, বাট ওরা যেখানে যাচ্ছে সেটা মেবি সোজা সোজা যাবে।